প্রশ্ন কেমন বাজছে? তারপরের প্রশ্ন এখানে আগুন জ্বলবে? বন্ধুরা টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখতে পাচ্ছেন একটা নতুন সেটআপের কাছে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, এরা বক্স চললে থাকবে না, ঠিক আছে? প্রথমেই সরি বলে দিচ্ছি। আর কারণ এত বড় আরসিএফের সামনে বাচ্চাদের থাকা উচিত নয় সেটা আমিও জানি, বাট এদেরকে নিয়ে যা ছবিটা তুলছি, ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আজকে আছি কৃষ্ণা সাউন্ডের সামনে, একটা বিশাল মাপের আরসিএফ সেটআপ একদম নতুন রূপে মার্কেটে এসে গেছে। বিভিন্ন বড় বড় সেটআপের সঙ্গে কম্পিটিশন করার জন্য পুরো তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কৃষ্ণা সাউন্ডের ওপরে গুলো 6 মিট, তো ওপরে গুলো রয়েছে 6 মিট আর নিচের গুলো রয়েছে 4 বেস। বেস চাপা পড়ে গেছে, অডিয়েন্সদের চাপে, দেখতে পেয়েছেন তো? খালি অডিয়েন্স পার্টটা দেখুন এখানে। তো এই জায়গাটার নাম কি দাদা? কেওটপাড়া। তো কেওটপাড়ারই সেটআপ, কেওটপাড়ার একটা নতুন আরসিএফ সেটআপ যার নাম হচ্ছে কৃষ্ণা সাউন্ড বা কৃষ্ণা মিউজিক। আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন কৃষ্ণা মিউজিক। আগে 6 এর মাল ছিল, তাই তো? এখন 4 করা হয়েছে, মানে নিচে 4 বেস আর ওপরটায় 6 মিট। তো নতুন রূপে রেডি হয়ে গেছে। অবশ্যই কিরম বাজবে পরবর্তী ভিডিওতে দেখাবো, আর আজকে এই ভিডিওতেও দেখাবো কিভাবে বাজতে পারে। তো আমি প্রচুর অডিয়েন্স বন্ধুরা। প্রথম প্রশ্ন কেমন বাজছে? ওরে বাপরে সেই আওয়াজ। তারপরের প্রশ্ন এখানে আগুন জ্বলবে? ইয়েস। তো হুঙ্কারটা দেখতে পাচ্ছেন, আওয়াজটা দেখতে পাচ্ছেন, এরাই হচ্ছে আসল ডিজে লাভার। ভালোবাসো তো বক্সকে? দেখতে পাচ্ছেন অডিয়েন্স পাওয়ার একেই বলে। তো এদেরকে নিয়ে আমি থাকি, এদেরকে নিয়ে ভিডিও করি, হেভি এনজয় করি। তো বন্ধুরা নতুন সেটআপ একদম নতুন রূপে বাজারে রেডি হয়ে গেছে। মানে বিভিন্ন জায়গায় যারা বুকিং করবেন, যারা ভাড়া করবেন, আমি ডেসক্রিপশনে আমার ভিডিওর মধ্যে ফোন নম্বরটা দিয়ে দেবো। আর অবশ্যই দেখাবো যে কি কি মেশিন সেটআপ নিয়ে সেটআপটা বাজছে এবং কোন দাদা ভাই আজকে অপারেট করছেন। চলুন আস্তে আস্তে আমি সেটআপের কাছে যাই। আর ভাইরা তোমরা এনজয় করো, যখন গান চলবে ভালো করে নাচবে। অবশ্যই আমার বন্ধুদেরকে দেখিয়ে দেবে তোমরা কিভাবে নাচতে পারো। ওকে, সবাই দেখবেন আজকে এই ছেলেগুলো এত বড় সেটআপের সামনে কিভাবে নাচতে পারে। তো ঠিক আছে ভাই, তোমরা এনজয় করো। ওকে, ঠিক আছে চলুন। ঠিক আছে, একটু ওয়েট করো, একটু পরে গান চলবে। কি গান চালাতে বলবো বলো? ঠিক আছে, আরেকবার বলো। ঠিক আছে, ঠিক আছে। কৃষ্ণা মিউজিক কেওটপাড়া এসে স্পিকার চেক চলবে, তাই তো? ঠিক আছে, তোমাদেরকে আমি খুশি করে দেবো। তো চলো অপারেটর দাদার কাছে যাই, গিয়ে সবকিছু বলি। ওকে, চলো তোমার সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে না প্রচুর অডিয়েন্স আছে। ঠিক আছে, এক্ষুনি চলবে অবশ্যই। দেখতে পাচ্ছেন আমি এসে গেছি অপারেটরের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অপারেটর ভাইয়ের কাছে এসে গেছি। ভাই তোমার নামটা বলো। বাপ্পা দোলই অপারেটর ভাইয়ের নাম। ঠিক আছে ভাইরা, তোমরা একটু চুপ করো, এক্ষুনি স্পিকার চেক দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি আছি, চিন্তা নাই, পুরো ধুলো উড়িয়ে দিবে তোমরা। ওকে, ঠিক আছে। তো কি নামটা বললে? আচ্ছা ঠিক আছে বাপ্পা ভাই, তোমাদের এটা কি নতুন মানে নতুন ভাবে সেটা রেডি করেছো? আচ্ছা ঠিক আছে, আগে কি 6 এর ছিল আর এখন বেসগুলো 4 এর করেছে, তাই তো? মানে ওপরে টপগুলো আগেরই আছে আর বেসগুলোকে জাস্ট চেঞ্জ করে। ঠিক আছে, তো মেশিনগুলো আমাদেরকে একটু বন্ধুদেরকে বলে দাও, আমার গলাটা বসে গেছে। কটা কি মেশিন আছে জোরে বলে দাও বন্ধুদেরকে। 8টা CA20, 6টা CA20 আছে আর 2টো CA18 আছে। 6টা CA20, 2টো CA18 আছে, 700 আছে। আচ্ছা 700 আছে, একটা 1000 আছে, একটা পঙ্কজের 500। ঠিক আছে অবশ্যই। তো বন্ধুরা দেখে নেবেন, গানের মাধ্যমে আমি আরেকবার দেখিয়ে দেবো। মানে আমি রাত্রে এসেছি তো, আর দিনের বেলা হলে আরো পরিষ্কার হতো। আর এখানে ডট ইকুয়ালাইজার সবকিছু দেখতে পাচ্ছেন, কমন যে সেটা থাকেই। আর এখানে কি ডিজি থেকে চলছে না লাইন থেকে? সাপ্লাই থেকে চলছে, তাই তো? অবশ্যই প্রেসারটা হয়তো একটু কম হবে। ঠিক আছে, ডিজি থেকে নেক্সট বার আমি ভালো করে আরো ভিডিও দেবো। তো ঠিক আছে, আমার সকল ভাইরা রিকোয়েস্ট করেছে তোমাকে কি দিতে জানো? কি চলবে? ইয়েস, বড় বড় সেটআপের সামনে, বড় বড় আরসিএর সামনে এইভাবে আওয়াজ করতে হয়, বুঝতে পেরেছো? আস্তে আস্তে বললে হবে না। আমি আছি তোমাদের সাপোর্টে, তোমরা নাচতে থাকো, এনজয় করো। চলো ভাই, তুমি একটা চালাও।
कब का यमराज के पास जाने के लिए तैयार है, लेकिन यमराज music present. Krishna music present. speaker track. आने के लिए नहीं, अपनी दुश्मनों को भेजने के लिए बना है, समझा क्या? DJ BM Remix. Offensive.